আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এলেই আমরা সবাই একটু থমকে যাই। বুকের ভেতর কোথাও একটা টান অনুভব করি। সামাজিক মাধ্যমে লিখি, বাংলা আমার গর্ব, বাংলা আমার আবেগ। আমি নিজেও লিখি। কিন্তু এই বছর লেখার আগে হঠাৎই নিজের মনে একটা প্রশ্ন জেগে উঠল। মনে হলো, আমি কি সত্যিই বাংলাকে বাঁচিয়ে রাখছি, নাকি শুধু একটা দিন মনে রেখে বাকি ৩৬৪টা দিন ভুলে থেকে যাচ্ছি? প্রশ্নটা নিজেকেই করেছিলাম, কিন্তু উত্তরটা সহজ ছিল না। আমরা বাংলাকে ঘরে রাখি, মায়ের কোলে রাখি, দাদু দিদার মুখের গল্পে রাখি। ছোটবেলায় যখন মা ঘুম পাড়াতেন, তখন যে সুরে ডাকতেন, সেই সুরটাও কিন্তু বাংলায় ছিল। সেই উষ্ণতাটাও বাংলায় ছিল। কবি লিখেছেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাসি। এ কথাগুলো শুধু গান নয়, এ কথাগুলো আমাদের শিরায় শিরায় মিশে আছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভালোবাসাটা কি শুধু গলায়, নাকি জীবনেও? কারণ দপ্তরে গেলে, কাজের আলোচনায় বসলে, অফিসে গেলে, নিজেকে দক্ষ প্রমাণ করতে গেলে হঠাৎ বাংলাটার মুখে আসে না। যেন বাংলাটা লজ্জার কিছু বিষয়, যেন বাংলায় কথা বললে মানুষ আমাকে ছোট ভাববে। এই জায়গায় এসেই বুকটা একটু ভারী হয়ে যায়। কারণ এই ভাষার জন্য কেউ একদিন বুকের রক্ত ঢেলে দিয়েছিল, রাস্তায় নেমেছিল, মায়ের কোল ছেড়ে বেরিয়ে গিয়েছিল, শুধু এই বলার জন্য যে আমি আমার ভাষায় কথা বলবো। আর আমরা আজ সেই ভাষাটাকে নিজেই পেছনে ঢেলে দিচ্ছি। সেই শহীদদের কথা মনে হলে কানে ভাসে, ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি। আমরা কি ভুলতে পারি? না, পারি না, পারা উচিতও না। আমি বিদেশি ভাষার বিরুদ্ধে নই। বিদেশি ভাষা শেখা দরকার, জানা দরকার। কিন্তু বিদেশি ভাষা শিখতে গিয়ে যদি নিজের ভাষাকে লজ্জার চোখে দেখতে শুরু করি, তাহলে সমস্যাটা ভাষায় নয়, সমস্যাটা আমার নিজের মনের ভেতরে। আমার মা আমাকে যে ভাষায় নাম ধরে ডেকেছে, আমি যে ভাষায় প্রথম কথা বলেছি, যে ভাষায় প্রথম কেঁদেছি, প্রথম হেসেছি, প্রথম স্বপ্ন দেখেছি, সেই ভাষাকে আমি কিভাবে আড়াল করতে পারি? সেই টানটার কথা মনে পড়ে গেলে, মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। এই শান্তিটা, এই ভালোবাসাটা, এটাই আমাদের শক্তি। তাই আজ কোনো বড় প্রতিজ্ঞা না করে মনের ভেতর থেকে একটাই কথা বলতে চাই, বাংলা কথা বলতে আর ভয় পাবো না, বাংলায় ভাবতে আর সংকোচও করব না। যেখানে পারবো, যতটুকু পারবো, এই ভাষাটাকে বুকে আঁকড়ে ধরবো। কারণ আজ যদি বাংলায় ভাবতে ভুলে যাই, আগামীকাল হয়তো নিজেকেই চিনতে পারবো না। আর যেদিন নিজেকে চিনতে পারবো না, সেদিন আর কিছুই থাকবে না। বাংলা শুধু একটা ভাষা নয়, বাংলা আমার মায়ের গলার স্বর, বাংলা আমার শৈশব, বাংলা আমার শিকড়। আর শিকড় না থাকলে গাছ বাঁচে না, ফুল ফোটে না, ছায়া মেলে না। বাংলা বাঁচলে আমরা বাঁচবো, বাংলা টিকলে আমাদের গল্প টিকবে। ধন্যবাদ।